প্রিয় দর্শক, এইমাত্র মুসলমানদের কোরআন শরীফ নিয়ে মুখ খুললেন বিশ্বসেরা ফুটবলার লিওনেল মেসি। বেরিয়ে এলো আসল রহস্য, মুসলিম হতে চান তিনি। দর্শক, পুরো সংবাদটি বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। বর্তমানে সময়ের সবচেয়ে ফুটবলার লিওনেল মেসিকে তো আপনারা সবাই চেনেন। মেসি বর্তমানে পিএসজিতে প্লে মেকার হয়ে ওয়ান লিগ খেলছেন। বার্সেলোনার সাথে তার সাম্প্রতিক বিচ্ছেদ হয়। মেসি ফিফা বিশ্বসেরা প্লেয়ার অর্জন করেন এই পর্যন্ত 4 বার, যেটি এখন পর্যন্ত ফুটবল বিশ্বে একটি রেকর্ড হয়ে দাঁড়িয়েছে। তাকে মহান ফুটবলার দিয়েগো ম্যারাডোনার পর সর্বোচ্চ আর্জেন্টাইন ফুটবলার হিসেবে মান্য করা হয়। তার কারণ তার ফুটবল খেলার বিশেষ জাদুকরী দক্ষতা এবং প্রতিদ্বন্দ্বীদের ড্রিবলিং করে পাশ কাটিয়ে যাওয়ার অসামান্য ক্ষমতা। তাকে যদি শতাব্দীর অন্যতম শ্রেষ্ঠ গোল স্কোরার প্লেমেকার হিসেবে খ্যাতনামা দেয়া হয়, তাহলেও ভুল হবে না। লিওনেল মেসির জীবন কাহিনী একই সাথে সুখের আবার দুঃখের। সামাজিক যোগাযোগ মাধ্যমেও ভক্তদের প্রতি বার্তা দিয়েছেন মেসি। জানিয়েছেন এটাই তাহলে তার শেষ বিশ্বকাপ। আর্জেন্টিনার ভক্তদের নিয়েই সবসময় পথ চলবেন। এদিকে বিশ্বকাপ ফুটবল খেলার পাশাপাশি বিগত কয়েক মাসে অনেকগুলো বিজ্ঞাপনের কাজ সম্পন্ন করেছেন মেসি। সম্প্রতি কাতারের এক নামকরা কোম্পানির পক্ষ থেকে মেসিকে একটি বিজ্ঞাপনের অফার দেওয়া হয়। অফার পাওয়ার পরপরই এই বিজ্ঞাপনটি করবেন না বলে সাফে জানিয়ে দিয়েছেন মেসি। এ বিষয়ে মেসিকে জিজ্ঞাসা করা হলে তিনি বলেন, এই বিজ্ঞাপনটি ছিল খ্রিস্টান কোম্পানির আতর বা পারফিউমের বিজ্ঞাপন। আমাকে এই বিজ্ঞাপনটিতে অভিনয় করতে বলা হয়েছিল। বিজ্ঞাপনটির স্ক্রিপ্ট এমন থাকবে যে আমি পাঞ্জাবিতে আতর মেখে নামাজ পড়ে কোরআন শরীফ তেলাওয়াত করছি। বিজ্ঞাপনটির স্ক্রিপ্ট আমার পছন্দ হয়নি, তাই সমস্ত দিক বিবেচনা করে এই বিজ্ঞাপনটি আমি করিনি। এছাড়া মেসি আরও বলেন, অ্যালকোহল সমৃদ্ধ আতর বা পারফিউম ইসলামে নিষিদ্ধ এবং হারাম। আমি এমন কোনো কাজ করতে চাই না যাতে করে কোনো মুসলমান ধর্মের মানুষের অপর আঘাত হানতে পারে। মেসির এমন মন্তব্য শুনে গোটা মুসলমান জাতি তার অনেক প্রশংসা করেছেন এবং সবাই মেসির জন্য দোয়া করেছেন। সম্মানিত দর্শক, মুসলমানদের কোরআন শরীফ নিয়ে লিওনেল মেসির এমন মন্তব্য এর সাথে কি আপনারা একমত? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। আর বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।